হে গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি তুমি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে সারাদিনটা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর এখন ওয়েদারটা দেখো, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। আর আজকে এই বৃষ্টির ওয়েদারে ভাবলাম একটু ম্যাগি বানানো যাক। কিছুদিন আগে ম্যাগিটা কিনেছিলাম, তো কিছু বানানো হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু ওয়েদারটাও এরকম, ম্যাগি বানানো যাক। আর সাথে একটু চিকেন ছিল, চিকেনটা অ্যাড করে দিয়েছি, আর চিকেনটা অ্যাড করে দিয়ে হয়ে গেছে চিকেন ম্যাগি। তো চলো তোমরা ভিডিওর সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই ম্যাগির মধ্যে সামান্য একটু নুন দিয়ে ম্যাগিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন ম্যাগিটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, তো চলো নামিয়ে নিই। আর নামিয়ে নিয়ে এরকম একটা বোলের মধ্যে রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। তারপর কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ছোটো ছোটো করে কেটে রাখা চিকেনগুলোকে নুন, হলুদ আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর একই কড়ার মধ্যে আলু আর গাজরটা সামান্য একটু নুন দিয়ে ভেজে নিলাম। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। এখন আলু গাজর ভাজা হয়ে গিয়েছে, তো চলো তুলে নিই। তারপর আমরা ম্যাগির মধ্যে যেহেতু ডিম দিয়েছিলাম, তাই জন্য ডিমটাকেও ভেজে নিলাম। তারপর কড়ার মধ্যে আবার তেল দিয়ে গরম তেলে পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। তারপর সিদ্ধ করে রাখা ম্যাগিটা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে ম্যাগির মধ্যে হলুদ, লঙ্কা আর ভেজে রাখা ডিম, আলু আর গাজরটা দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে জিরে গুঁড়ো আর ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার চিকেনের টুকরোগুলোকে ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এখন আমাদের চিকেন ম্যাগি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন এক জায়গায় এটা ঢেলে নিলাম, আর যাতে একটু দেখতে সুন্দর লাগে তাই জন্য এটাকে একটু ভালো করে সাজিয়েও নিলাম। আর এখন আমাদের চিকেন ম্যাগি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর সাজানোটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এত পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।